bdshop.com এ খুব অল্প প্রাইসে চলে এসেছে একটা নাইফ সেট যেটা দেখে আপনি ক্রাশ খেতে বাধ্য। 3.5 ইঞ্চি পার্কিং নাইফ, 5 ইঞ্চি ইউটিলিটি নাইফ, 8 ইঞ্চি স্লাইস নাইফ, 8 ইঞ্চি শেপ স্পেশাল নাইফ। আর নাইফের মধ্যে থাকছে 7 ইঞ্চি ক্লিভার যেটা সবার পছন্দ হবে। এতগুলো নাইফকে শার্প রাখার জন্য আছে একটা শার্পনার, ভেজিটেবলকে ফাস্ট প্রসেস করার জন্য একটা সিজার, আর এই কিউট পিলারটা না থাকলে তো এটা টোটাল ইনকমপ্লিট। আর এই নাইফের যে কোয়ালিটি, ও মাই গড, এখানে সিরামিক কোটিং দেওয়া আছে আর এটা অনেক শার্প, এটা দেখতেও অনেক সুন্দর, মরিচা পড়বে না। আর হ্যান্ডেলটা দেখেন এখানে হোয়াইট এবং গোল্ডেনের একটা কম্বিনেশন রাখা হয়েছে। এই সুন্দর সেটটা অবশ্যই আপনার কিচেনে থাকা উচিত। তাহলে এখনই নিয়ে নিন bdshop.com থেকে। স্টক কিন্তু খুবই লিমিটেড। কেমন লাগলো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।